হাইরে আমার মন মাতানো দেশ, হাইরে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তোরে এত ভালোবেসেও আমার পরাণ ভরে না। তোরে এত ভালোবেসেও আমার পরাণ ভরে না। হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আসলাম নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আমি জনি, জামালপুর জেলা বকশীগঞ্জ সদরে উপজেলায় আমার বাড়ি। আমি ভিডিও করছি আজকে নারায়ণগঞ্জ কোনাপাড়া ইউনিয়নে। তো এটি ঢাকা বিভাগের ভিতরে। যদি আমার এই প্রকৃতির ভিডিওগুলো যদি আপনাদের কারো একটু হলেও ভালো লেগে থাকে, অবশ্যই পেজটি ফলো করবেন। আর কিছুক্ষণ আগে যে একটি গান শুনলেন, সেটি হচ্ছে আমার নিজস্ব বলা মুখের একটি গান। আসলে আমি জনি সর্বক্ষণ প্রকৃতি নিয়েই ভিডিও করে থাকি ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক চ্যানেলে। আসলে ফেসবুক চ্যানেলে আমার নামটি আসলে অন্যরকমভাবে দেওয়া, যার কারণে আসলে আপনারা আসলে আমার এই ফেসবুক লিঙ্কটি পাননি। তবে একদিন না হয় একদিন আমি অবশ্যই আমার ফেসবুক প্রোফাইল নেম অবশ্যই আপনাদের এই ইউটিউবে তুলে ধরবো। যদি আমার ইউটিউবের পারফরমেন্সগুলো ভালো হয়, তাহলে হয়তো ভবিষ্যতে আমি আমার ফেসবুকের লিঙ্ক ইউটিউবে তুলে ধরবো এক সময়। তো আপনারা সাপোর্ট করবেন যাতে আমার এই জনি পার্সোনাল ব্লগ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই একদিন খুব ভালো পর্যায়ে এগিয়ে যেতে পারে। সেজন্য চেষ্টা করবেন যাতে আমি খুব ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আজ এই ছিল আমার কিছু বক্তব্য। তো নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ। প্রকৃতির মাঝে আমি আমার বেঁচে থাকার আশ্বাস খুঁজে পাই, আর এই প্রকৃতিকে আঁকড়ে ধরে আমি আমার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। আসলে মোবাইলে ভিডিও করার কারণে ভিডিওতে তেমনই একটা ফোকাস আমি দিতে পারি না, তবুও চেষ্টা করছি যাতে আপনাদের মন জয় করতে পারি।